রিসেন্টলি আমি দারাজ থেকে ফেয়ারি লাইট কিনি। তো অনেকে এটাকে ক্রিসমাস লাইটও বলা হয়। আমি কিছুদিন আগে এটা দারাজ থেকে কিনছি, তো চিন্তা করলাম একটি আনবক্সিং রিভিউ করা যাক। চলুন প্রথমে আনবক্সিং করি। দারাজের প্যাকেজিং আমি সবসময় তাদেরকে 10-10 দেবো তাদের প্যাকেজিংয়ের জন্য। তারা সবসময় অসাধারণ প্যাকেজিংই করে। তো আমি দুটি ফেয়ারি লাইট কিনছিলাম, একটাকে তারা বলতেছে বল, আরেকটাকে তারা বলতেছে ঢোল। তো এটা হচ্ছে এলইডি বল শেপড ফেয়ারি লাইট, আজকে যেটা রিভিউ দিব। তো চলেন এই লাইটটির আনবক্সিং করা যাক প্রথমে। তো বল শেপ লাইটটি খোলা যাক। এই হচ্ছে সেই লাইট। তো চলুন এই লাইটটি দেখে নেই কীরকম, সেই সঙ্গে আমার ওপিনিয়ন বলি। তো লাইটটি আমার কাছে অসাধারণ লেগেছে। আমার কাছে এই লাইটটির জাস্ট একটি জিনিসই খারাপ লাগছে, সেখানে মোড চেঞ্জিংয়ের কোনো অপশন নেই এই লাইটটিতে। বিল্ড কোয়ালিটি অসাধারণ। আমি কখনোই কল্পনা করি নাই যে মাত্র 132 টাকা দিয়ে এত সুন্দর একটি লাইট পাওয়া যাবে। এখানে আপনি 15 ফিট একটি লাইট পাবেন, যেখানে 28টা এলইডি বল থাকবে। আপনি 85 থেকে 265 ভোল্ট পর্যন্ত পাওয়ার দিয়ে এটা কানেক্ট করতে পারবেন, যেখানে 7 ওয়াট পাওয়ার লাগে। এবং অলমোস্ট সবগুলো কালারই গ্রিন, ব্লু, রেড, হোয়াইট সব কালারেরই বল আছে এখানে। সব ধরনের লাইট চেঞ্জ করে। আমার কাছে অসাধারণ লাগছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।